সাবস্ক্রাইব করুন বাংলা ও বাঙালি রান্নাঘর চ্যানেলটিকে এবং পাশে যে বেল আইকনটি আছে সেটা টিপতে একদমই ভুলবেন না, যাতে আমরা যখনই কোনো নতুন রান্নার ভিডিও আপলোড করি সেটি সঙ্গে সঙ্গে আপনার নোটিফিকেশনে যেতে পারে। নমস্কার বন্ধুগণ, বাংলা ও বাঙালি রান্নাঘরে আজকে আমি আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির। আজকে আমি যে রান্নাটি করব সেটা হলো চিকেন দই বড়া। তবে চলুন রান্নাটি তাহলে করা যাক। এখানে যেগুলো নিয়েছে গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ছোট এক চামচ, হলুদ গুঁড়ো, ধনে আর জিরে একসঙ্গে ভেজে গুঁড়ো করা ছোট এক চামচ, চিনি, গরম মশলার গুঁড়ো, নুনটা স্বাদ মতন, ধনেপাতা কুচি, টক দই, বেসন, ঝুরি ভাজা পেঁয়াজ, কুচানো রসুন, কুচানো লঙ্কা, কুচানো আদা, সেদ্ধ করা আলু, মাংস সেদ্ধ করা, মেথি পাতা আর বাদাম আর কিশমিশ। এবারে আলুটাকে নেব আর মাংসটাকে নেব, মাংসটা সেদ্ধ করা নিয়ে এটাকে ভালো করে চটকাবো। পেঁয়াজ কুচিটা নেব, বাদামটা নেব, কিশমিশ, রসুন, লঙ্কা, আদা, এগুলো সবই নেব। নিয়ে একসঙ্গে ভালো করে এটাকে মিশিয়ে মাখাতে হবে। আর লবণটা স্বাদ মতন দিয়ে দিতে হবে। এখানে এক চামচ লবণ দিলাম আর হাফ চামচ মতন একটু নেব। এবারে মশলাগুলো এখনো বড় এক চামচ ধনে আর জিরে গুঁড়ো করা আছে, হলুদ আর লঙ্কার গুঁড়োটা, লঙ্কাটা স্বাদ মতন দিয়ে নেবে, যতটা ঝাল খাবে, বেশি খেলে বেশি, কম খেলে কম। আর এটা গরম মশলার গুঁড়ো আর চিনিটা দিতেও পারেন, কেউ যদি মনে করে দেবেন না, আর যদি মনে করে দেবেন তাহলে অল্প একটু দিয়ে নেবেন, তাহলে স্বাদটা বেশি সুন্দর উঠবে। একসঙ্গে ভালো করে এটাকে খুব সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। পেঁয়াজ দিয়ে এটা মাখানোর সঙ্গে সঙ্গে এটার মধ্যে একটা জল ভাব আসে, এই জন্য এই জল ভাবটা কাটানোর জন্য আমি প্রয়োজন মতন অল্প একটু, কেন বড় 2 চামচ বেসন আছে, আমি প্রয়োজন মতন যতটা লাগবে ততটা দিয়ে নেব। অল্প একটু বেসন দেবো, 1 চামচ মতো দেওয়া হয়েছে বেসনটা, আর লাগবে না। এবার এর মধ্যে অল্প একটু ধনেপাতা নেবো, বেশি না। সুন্দর করে ডোলে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেছে, এবার এটাকে নিয়ে এইভাবে গোল করে নিতে হবে, গোল করে একটু চ্যাপটা মতন করে দেবো, যাতে ভাজাটা তাহলে খুব সুন্দর হবে।
চ্যাপটা চ্যাপটা করে নেব। এটা বানানো হয়ে আছে, এবার গ্যাসটা ধরাবো। গ্যাস কড়াই গরম হয়ে গেছে। এবার সাদা তেল দেবো, এটা সাদা তেল দেবো, তেলটা একটু বেশি লাগবে, এটা ভাজা হবে। তেলটা কড়াই চারিদিকে ছড়িয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। এবার এগুলো এর মধ্যে একটা একটা করে ছেড়ে দেবো। তো এটা মাঝারি আগে ভাজতে হবে, তাহলে পুড়ে যাবে না, ততক্ষণে আস্তে আস্তে ভাজাটা হবে। এবার এই পিঠটা প্রায় হয়ে গেছে। এবার এই পিঠটা আস্তে করে এটা বাদামি কালার হয়ে গেছে। গ্যাসটা একদম মাঝারি আছে, ভাজতে হবে গ্যাসটাকে। এই পিঠটাও তো হয়ে গেছে। এই পিঠটা এবার দেখবো হয়েছে কিনা। এই পিঠটা আর অল্প একটু হবে, আবার আস্তে করে ভাজা হয়ে গেছে। এবার একটা একটা করে সব তুলে ফেলবো। ভাজাগুলো হয়ে গেছে। এবার একটা একটা করে সব তুলে ফেলবো। এখানে 4টে বড়া আছে চিকেন এখানে টক দই আছে 100 গ্রাম 150 গ্রামের মতন টক দই আছে। এই টক দইটার মধ্যে ভালো করে ফাটানো আছে। এর মধ্যে অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, ছোট্ট 1 চামচ গোলমরিচের গুঁড়ো, আর অল্প একটুখানি লবণ, অল্প একটু লবণ দেবো। দিয়ে ভালো করে টক দইটাকে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার এই বড়াটার ভেতরে টক দইটা দিয়ে দেব। এবার এর উপরে অল্প করে একটু ঝুড়ি ভাজা দিলাম, অল্প করে একটু ধনে পাতা কুচি। আজকে আমি যে রেসিপিটি তৈরি করেছি সেটা হলো চিকেন দই বড়া। এটা খেতে খুবই সুস্বাদু লাগে। এটা অবশ্যই আপনারা বাড়িতে তৈরি করবেন এবং কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি পছন্দ হলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।